কত সুন্দর করে ধোঁয়াটা উঠতেছে এবং ইনস্ট্যান্ট গরম পানি। আমি আরেকটা টি ব্যাগ দিব, এই যে দেখেন ইনস্ট্যান্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আপনারা গরম পানি পেয়ে যাবেন। ইনস্ট্যান্ট পানিটা গরম হয়ে যাবে, ইনস্ট্যান্ট একদম ইনস্ট্যান্ট পানিটা গরম হবে এবং সাথে তো অজু করে আবার অফ করে দিলেন। এবং শুধু এইটা যে আপনি শীতকালে ইউজ করবেন তা না, জি এটা চাইলে কিন্তু আপনি গরমকালে ইউজ করতে পারবেন। এটা হট এন্ড কোল্ড, জি হট এন্ড কোল্ড দুইটা সিস্টেম ইউজ করতে পারবেন। এটা হলো সিঙ্ক ইউজ করতে পারবেন, চাইলে ওয়ালে ইউজ করতে পারবেন। ওয়ালে আমার অলরেডি লাগানো আছে, আমি সিঙ্কে একটা দেখাই দিচ্ছি যারা সিঙ্ক ইউজ করবেন। গাইস আজকে আমরা চলে এসেছি আয়ান হোম অ্যাপ্লায়েন্সে, আর আমাদের সাথে রয়েছেন ইউসুফ ভাইয়া। ভাইয়া প্রচুর পরিমাণ শীত পড়ছে, সো সবাই শীতের মধ্যে মানে চিন্তায় আছেন যে কোথায় আসলে গরম পানির কল পাওয়া যাবে বা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার টাইপসের কিছু পাওয়া যাবে। সবার কিন্তু গিজার কেনার সামর্থ্য থাকে না, সো আপনার কাছে কি কি রয়েছে আমাদের দেখাবেন আজকে? আজকে আমি যে ওয়াটার হিটারটা দেখাবো এটা হলো ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বলা হয়। এটা দিয়ে শুধু যে গরম পানিতে গোসল করবেন তা না, আপনি ইনস্ট্যান্ট চা কফি করে খেতে পারবেন। একটু দেখাবেন? হ্যাঁ 100% দেখাবো ভাই। এই যে দেখেন এই কলটা আমি পাওয়ারটা দিব না, আগে দিব হলো, আমি নিয়মটা বলে দিই। আমি পানিটা ছাড়লাম, পানি পড়তেছে, এখন আমি সুইচটা দিব। এই যে সুইচটা দিলাম, দেখেন অলরেডি কিন্তু টেম্পারেচারটা শো করতেছে। গরম পানি না আসলে কিন্তু আপনার টেম্পারেচারটা কখনোই শো করবে না। ঠান্ডা পানিতে কখনো টেম্পারেচার শো করে না। এবং এই টেম্পারেচারটা আপনার 99 পর্যন্ত আপনার উঠে, 46 আছে। এই যে দেখেন অলরেডি গরম হয়ে গেছে, ঠিক আছে? অলরেডি গরম পানি পড়া শুরু হয়ে গেছে। গরম পানি কিভাবে বুঝবেন? নরমালি কিন্তু বোঝা যাচ্ছে না যেটা গরম পানি। না ভাইয়া, সেই ক্ষেত্রে কি করতে হবে আমাকে? এটা অবশ্যই এই যে দেখেন আমি একটা টি ব্যাগ নিলাম, এই টি ব্যাগটা কিন্তু গরম পানিতে অল্প সময়ে কালার চলে আসবে। এই যে কালার চলে আসছে, ঠিক আছে? ঠান্ডা পানিতে কিন্তু এত অল্প সময়ে কালার কখনোই আসবে না। এবং এই যে দেখেন এই যে একটা ধোঁয়া বের হইতেছে ভাই, নিচ থেকে একটা ধোঁয়া বের হইতেছে। তার মানে এই শীতে যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে, যারা গিজার কেনার সামর্থ্য নাই, অনেকে গিজার কেনার সামর্থ্য নেই বা আমরা ভাড়া বাসায় যারা থাকি তাদের কিন্তু পারমিটও থাকে না গিজার লাগানো বা ইনস্টলেশন করাটাও কিন্তু একটু ঝামেলা। হ্যাঁ ঝামেলার, অনেকটা ঝামেলা। সেই কারণে কিন্তু অল্টারনেটিভ হিসাবে আপনারা এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিতে পারেন, যেটা উইদাউট রিস্ক, কোনো রকম রিস্ক নাই। অনেকে বলে যে এগুলো রিস্ক থাকে, যেহেতু ইলেকট্রিসিটির একটা কানেকশন থাকবে, কাছাকাছি থাকবে, পানির সাথে সংযোগ থাকবে। না ভাই, কোনো রকম আপনার হিট হবে না, সেটাও আপনাদেরকে দেখায় দিব। জাস্ট এখন আপনাদেরকে দেখাচ্ছি গরম পানির হিটার, যেটা হলো আপনার লোটাস ইটালিয়ান ব্র্যান্ডের, খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইস আজকে দিব। দামাকা একটা ডিসকাউন্ট থাকবে। ভিডিওটা আপলোড হওয়া থেকে আমরা 2 দিনের একটা অফার দিব, কারণ হলো শীত যেহেতু প্রচন্ড শীত, এই শীতে কিন্তু প্রোডাক্ট থাকেই না, তার মধ্যে আবার অফার, ঠিক আছে? সেই ক্ষেত্রে দেখেন আপনি যদি একটু কাছে আসেন ভাইয়া, এখানে দেখেন কত সুন্দর করে ধোঁয়াটা উঠতেছে এবং ইনস্ট্যান্ট গরম পানি। আমি আরেকটা টি ব্যাগ দিব, এই যে দেখেন ইনস্ট্যান্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আপনারা গরম পানি পেয়ে যাবেন, মানে যেটা গিজারে কখনোই সম্ভব না। রাইট, এই যে দেখেন গিজারে আপনার দেখা গেল যে 20 থেকে 25 মিনিট সময় অপেক্ষা করতে হয়, তারপরে পানিটা গরম হয়। আর এটা জাস্ট আমার কলটা অফ আছে, আমি কি অন করলাম, সাথে সাথে আমার গরম পানি চলে আসবে। মানে আপনার যখন দরকার গরম পানি তখনই আপনি গরম পানি পেয়ে যাবেন। অনেকে দেখা গেল 3টা 4টা আপনার ওয়াশরুম, বেসিন, কিচেন সহ থাকে। যেমন 2টা ওয়াশরুম আছে আপনার বাসায়, একটা বেসিন আছে, একটা কিচেন আছে, কয়টা হলো 4টাতে আপনি যদি আপনার 4টা গিজার লাগাতে চান, একটা গিজার কিনতে গেলে এখনের বাজারে আপনার 15 থেকে 16,000 বা 20,000 টাকা লাগে, সেখানে আপনার 1 লাখ টাকার একটা ধাক্কা। রাইট, ঠিক আছে? সেই ক্ষেত্রে যদি আপনি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা একটা কলের মধ্যে বা একটা বেসিনের মধ্যে, সিঙ্কের মধ্যে এক একটা আপনারা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার লাগিয়ে দেন, তাহলে আপনার বাজেটও কমে যাবে, ফ্লেক্সিবল, খরচটা কম হবে। জি, সকালবেলা উঠতে গেলে দেখালো যে মা বোনরা বা মুরব্বীরা, বয়োজ্যেষ্ঠরা কি হয়, সকালে যখন অজু করতে উঠে, নামাজ পড়তে, তখন কি করতে হয়, আমার গিজারটা আবার চালু করতে হয়, গরম পানি আসছে কিনা সেটা অপেক্ষা করতে হয়। সেটা অপেক্ষা করতে হবে না, আপনার ইনস্ট্যান্ট পানিটা গরম হয়ে যাবে। ইনস্ট্যান্ট পানিটা গরম হবে এবং সাথে তো অজু করে আবার অফ করে দিলেন। এবং শুধু এইটা যে আপনি শীতকালে ইউজ করবেন তা না, জি, এটা চাইলে কিন্তু আপনি গরমকালে ইউজ করতে পারবেন। এটা হট এন্ড কোল্ড, জি হট এন্ড কোল্ড। এই যে আমি এই পাশটা দিয়ে দিব, এখন আসবে আমার কি পানি? ঠান্ডা পানি। এখন আমার ঠান্ডা পানি আসবে, এই যে দেখেন, কারণ এখন সম্পূর্ণ ঠান্ডা পানি আসবে। তার মানে আপনার যে ওয়াশরুমে কলটা আছে, সেই কলটা খুলে এটা লাগিয়ে দেবেন, সারা 12 মাস ইউজ করবেন। আর শুধু প্লাগ দিবেন। হ্যাঁ, শুধু প্লাগ। গরম পানি, আপনার ঠান্ডা পানির জন্য তো প্লাগের দরকার হয় না। রাইট, এখন আমি ঠান্ডা পানি, এখন আমি টি ব্যাগ দেখি ভিজে কিনা। আচ্ছা, টি ব্যাগ দিয়ে আমরা দেখাচ্ছি। এই যে দেখেন টি ব্যাগে কোনো রকম কালার আসবে না। এই যে দেখেন আমি যতই করি কোনো কালার আসবে না। এই যে টি ব্যাগ, এই যে টি ব্যাগের কালারটা, এই যে দেখেন, এই যে এখন আমি এখান থেকে একটা টি ব্যাগ নিই গরম পানি, দেখেন ডিফারেন্সটা আপনি বুঝবেন। দুইটার মধ্যে আপনারা পার্থক্য খুঁজে পাবেন, দেখছেন? হ্যাঁ, তার মানে আপনার ইনস্ট্যান্ট গরম পানি পাচ্ছেন, যে পানি দিয়ে আপনি চা কফি করে খেতে পারতেছেন, অজু থেকে শুরু করে, গোসল থেকে শুরু করে সবকিছু এ টু জেড করতে পারবেন। জি, ঠিক আছে? সো এখানে আমাদের 2টা সিস্টেমের হয়, একটা হলো শাওয়ার সহ, আচ্ছা, একটা শাওয়ার ছাড়া। যারা ওয়ানলি কলে ইউজ করবেন, অনলি ওয়াশরুমে ইউজ করবেন, যে আমি ওয়াশরুমে আমি ইউজ করব, আমার কোনো রকম শাওয়ার দরকার নাই, ঠিক আছে?
সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা নিতে পারেন। আচ্ছা ঠিক আছে, এটা হলো লুটাস ব্র্যান্ডের, এটা নিতে পারেন। আর প্রাইস কত আসবে ভাইয়া? আমি প্রাইসটা বলে দিচ্ছি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের আচ্ছা। লুটাস ব্র্যান্ডে। নরমালি কিন্তু এগুলো সার্ভিস ওয়ারেন্টি থাকে না, শাটার গ্যারান্টি। হ্যাঁ, শাটার গ্যারান্টি দ্যাট মিন্স হলো আপনি আমার শোরুম থেকে বের হয়ে যাবেন, আপনাকে আমি চিনবো না। রাইট। কিন্তু এইটার ক্ষেত্রে 1 বছরে আপনি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার সাথে থাকবে হলো আপনার উইথ শাওয়ার। শাওয়ার, হ্যাঁ, এটার সাথে থাকবে হলো শাওয়ার। এই যে শাওয়ারটা আমি যদি এটা অফ করে এই পাশে দিয়ে দেই, এখন আবার শাওয়ারে পানিটা আসবে। এই যে দেখেন, এই যে এখন শাওয়ারে পানিটা আসতেছে। রাইট, ঠিক আছে, এই যে শাওয়ারে পানিটা আসবে। এবং যদি এটা আমি ক্লোজ করে দিই, এটা আমার কলে আসবে। এটা কলে আসবে, কলে আসবে। দুইটা পাবে, আপনি এটা ইউজ করতে পারবেন। তাহলে একটাতে পাচ্ছেন কল উইথ শাওয়ার, আর এটাতে পাচ্ছেন হলো আপনার সিঙ্গেল শুধু কল। ওকে, ঠিক আছে। এবং এটার কয়েলটাও আমি একটু দেখাবো, চেষ্টা করব। ঠিক আছে, তো এটা হলো আপনার চাইলে এখানে খুলে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এখন এইটা আপনারা চাইলে কিন্তু দুইটা সিস্টেম ইউজ করতে পারবেন। এটা হলো সিঙ্ক ইউজ করতে পারবেন, চাইলে ওয়ালে ইউজ করতে পারবেন। ওয়ালে আমার অলরেডি লাগানো আছে, আমি সিঙ্কে একটা দেখাই দিচ্ছি। যারা সিঙ্ক ইউজ করবেন, যখন সকালবেলা আমরা একটু ডিপ ফ্রোজেন আইটেম দেখালো চর্বি জাতীয় আইটেমগুলো ধুইতে যাই, তখন ঠান্ডা পানি ধুলে কিন্তু ওটা প্রপারলি পরিষ্কার হয় না, পরিষ্কার হতে চায় না, বা প্লেটের মধ্যে লেগে থাকে। যদি হালকা গরম পানি দিয়ে ওয়াশ করি তখন কিন্তু প্রপারলি পরিষ্কার হয়ে যায়। ঠিক আছে, সো অনেকেই ভাবে ভাই এটা কি আপনার হিট বেশি হয়ে যাবে কিনা বা শর্ট করার সম্ভাবনা আছে কিনা, সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো যে এটা কেন শর্ট করবে না। আচ্ছা, ঠিক আছে, কেন শর্ট করবে না সেটা আপনাদেরকে আমি দেখাবো। ইনটেক একটা খুললাম, এটার সাথে কিন্তু আপনার কলগুলো আলাদা থাকে, লাগিয়ে নিতে হবে। ওকে, এই যে দেখেন আমি এটা খোলার পরে এইটা দেখেন সিঙ্কে, দেখছেন এটা নিচ দিয়ে, এটা নিচ দিয়ে থাকবে সিঙ্কের জন্য। এখন দুইটা ফাংশন আলাদা। এই পাশে থাকবে হলো আপনার আপনার যে সার্কিটটা থাকবে, এই যে এখানে হলো সার্কিটটা, এটা হলো কয়েলটা, এটা হলো কয়েল। এই পাশে হলো হিটিং কয়েল, এটার মাধ্যমে হিট হবে পানিটা। আর এই পাশে হলো আপনার সার্কিটটা। এই যে আমি এই পাশটা যদি খুলি, এই পাশে হলো আমাদের সার্কিট। এবং আরেকটা জিনিস বলে দিই, যেটা বিশেষ দ্রষ্টব্য বলা হয়, যাদের টাঙ্কি একতলা বা দুতলা 1.5 তলার উপরে, তাদের ক্ষেত্রে কি হতে হবে যে এই পাটটা হালকা একটু চাপায় দিতে হবে। তাহলে পানির স্পিড কম থাকলেও এটা গরম হবে। আপনারা অনেকে ভাবে যে নিলাম বা টেম্পারেচার দেখাচ্ছে না, পানি গরম হচ্ছে না, সেটা ভাবার সম্ভাবনা নাই। যদি ছাদ আপনার 1 থেকে 1.5 তলা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে যদি প্রেসার কম থাকে। ঠিক আছে, সো লুটাস ব্র্যান্ডের এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে নিতে পারবেন, ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা, প্রাইসগুলো কোনটার কত প্রাইস পড়বে? আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4800 টাকা উইথ শাওয়ার। শাওয়ার আজকে কিন্তু আমরা দামাকে একটা ডিসকাউন্ট দিচ্ছি, অনলি 2950 টাকা। আচ্ছা, 2950 টাকা শাওয়ার এবং কল একসাথে 2950 টাকা। আর যারা সিঙ্গেল কল নিতে চান, এটা ছিল আমাদের 3550 টাকা, আমাদের রেগুলার প্রাইস ছিল। কিন্তু আজকে আমরা দামাকে একটা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 2550 টাকা। 2550 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। সারা মাস ইউজ করবেন, ঠান্ডা গরম দুইটা পানি পাবেন। সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারির জন্য যোগাযোগ করতে পারেন। আয়ান হোম অ্যাপ্লায়েন্সের 2টা নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ বিকাশের ব্যবস্থা রয়েছে 20/13 ব্লক সি, তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা। সহজভাবে আমি যদি বলি, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট সংলগ্ন ডাচ বাংলা ফাস্টট্র্যাকের সামনে আসলে কিন্তু আপনারা আয়ান হোম অ্যাপ্লায়েন্স দেখতে পাবেন। এখানে আসলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া যদি আয়ান হোম অ্যাপ্লায়েন্সে আপনার হোম অ্যাপ্লায়েন্সের সকল আইটেমগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, সেই আইটেমগুলো চাইলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা নেবেন, অনলি 500 টাকা বিকাশ করবেন অর্ডার কনফার্মেশনের জন্য। আপনার যেখানে নেন, একদম প্রত্যন্ত গ্রাম এলাকাও কিন্তু আমরা এগুলোর ডেলিভারি দিচ্ছি, গ্রামে চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। ধন্যবাদ ভাইকে। সো যারা ভাবছেন ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বা গরম পানির কল কিনবেন, আপনারা চলে আসতে পারেন আয়ান হোম অ্যাপ্লায়েন্সে। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।